শীতকালের বাজারে এই টক ফলটা খুব ওঠে, আর লাল টকটকে বলে এর কালারটা দেখতেও যেমন হয় খেতেও তেমন হয়। বাড়িতে নিয়ে চলে আসলাম আর দিয়ে দিলাম মায়ের হাতে। মা এটাকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে, মাঝের এই সবুজটা ফেলে দিতে হয়। সব কটা ফল এক এক করে ছাড়ানোর পরে এবার রান্নার পালা। আজকে মা এটার চাটনি বানাবে, আর বিশ্বাস করুন চাটনিটা না অসাধারণ খেতে লাগে। 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিচ্ছে টক ফল। হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই দিয়ে দেবে নুন আর হলুদ। তারপরে আরেকটু কষিয়ে নিয়ে দিয়ে দেবে হাফ কাপ চিনি। আসলে এই ফলটা না খুবই টক হয়, তাই চিনির পরিমাণটা সামান্য বেশিই লাগে। তারপরে দিয়ে দিল জল। এবারে ফোটালেই রেডি হয়ে যাবে টক ফলের চাটনি। দেখতে আর খেতে দুটোই দারুণ হয়েছিল। আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো।